अज्ञानोतिमिरान्धस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोहरिष्टं स्थापितं येन भूतले स्वयं रूपा मज्जां ददाति सा पदान्तिकं। वन्देऽहं श्रीगुरु श्रीदूतपदकमलं श्रीगुरुनवैष्णवंशं श्रीरूपं सग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं सावद्वैतं सावधूतं परिजनसहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधा कृष्णपादान् सहगण ललिता श्रीविशाखान्वितां च। त्वमेव माता च पिता त्वमेव त्वमेव बन्धुश्च सखा त्वमेव त्वमेव विद्या दुर्विनं त्वमेव त्वमेव सर्वं मम देव देव। हे परम ईश्वर तुमि माता तुमि पिता तुमि बंधु तुमि भ्राता तुमि सकल देवतार देवता। ओम नमो भगवते वासुदेवाय। ओम नमो भगवते वासुदेवाय। एकदा नैमिषारण्ये गत वैगुण्ये विस्तृत पुण्ये सकल जनगण मान्य भृगुनंदन सुतमणि गोस्वामी चरण वक्ता ए दिगे ब्रह्मसापग्रस्त सदारिदयतिरस्त त्यक्तेन्द्रप्रस्त गंगातीरस्त महाराजाधिराज चक्रवर्ती परीक्षित श्रोता परमहंस चूड़ामणि रसिक भक्तगण मुकुटमणि श्रील सुखदेव गोस्वामी चरण वक्ता अनर्पित चरिंग चिरात करणे अवतीर्ण कलौ समर्पयत मनुतुज्जल रसांश भक्ति श्रीराम हरिपुरट सुंदर दुति कदम्ब सन्निभित सदा हृदय स्कंदर स्फूर्त वशी नंदन गौर हरिमार जा छिल चिर अनार्पित अर्थात कोनो काले जा काउके देवा हैनी से उज्जवल अर्थात मधुर रसेर असल निजस्व प्रेम सम्पद बिलिये देवार जन्नो करुणा बशतई तिनि कलियुगे स्वर्णपुंजेर मत अवतीर्ण हयेछेन। चैतन्य अवतारे बहे प्रेमामृत बन्या सेई बन्याय जीव भाषे पृथ्वी हलो धन्या एई बन्याय जेना भाषे सेई जीव छार कोटि कल्पे तार नाहि कोनि स्थान। दर श्रीमद् भागवतम दशम मेस्कंध एकत्रिंश अध्याय श्री गोपिका उचु जयति तेह अधिकं जन्मना ब्रज श्रयत इंदिरा सदत्र हि दुहित दृश्यतां दिक्षुतावकात्तोई धृता सवस्तां विचिन्नति। गोपीगण बलिलेन हे दुहित तुम्हार जन्म समय हईते ब्रजभूमि सर्व अपेक्षा समृद्धि शालिनी हइयाछे एवं सर्वसम्पद अधिष्ठात्री देवी महालक्ष्मी एई ब्रजभूमि अलंकृत करियाछेन किन्तु हाय एई ब्रजे तद्गत जीवना ब्रजांगनगण तोमाके हाराइया इतस्तत तोमाके खुजिया बेड़ाइतेछे ताई बलितेछि शुनुन। श्रीकृष्ण गृहिणी ब्रज रमणीगण श्रीकृष्ण प्रिया बलि शिरोमणि श्री राधिका के संगे लइया गहन कानन प्रांत हईते यमुना पुलिन भूमिते आसिया उपस्थित हईलें। यमुना पुलिन हईवा मात्र श्रीकृष्ण बिरहिणी ब्रजरमणिगणे हृदय श्रीकृष्णर अस्फुट फूर्ति जागिया उठिल एवं नैराश्य विदलित हृदय आशार माधुरीमा फुटिया उठिल। তাহারা সকলেই মনে করিলেন যে আমরা এই সুবিমল যমুনা পুলিনে নিশ্চয়ই আমাদের হারানিধিকে পাইব। আশার প্রেরণায় যেন তাহাদের নৈরাশ্য বিপর্যস্ত হৃদয় তন্ত্রীতে অভিনব ভাবের রাগিণী বাজিয়া উঠিল। তাই তখন সেই শ্রীকৃষ্ণানুরাগিণী ব্রজরমণীগণ তাহাদের প্রাণবল্লভকে লক্ষ্য করিয়া নানাভাবে প্রার্থনা গীতি গাহিতে আরম্ভ করিলেন। শুন হে দয়িত ব্রজে জন্মে তোমার ব্রজের সমৃদ্ধি সুখ অপূর্ব অপার। শুন শুন প্রাণপতি আনন্দে ইন্দিরা সতী তোমা লাগি ব্রজভূমি করেন বিহার। কিন্তু হায় গোপিকার দুঃখের নাহি পার তোমার বিরহতাপে তপ্ত জনিবার। দেখ হে প্রাণের প্রাণ তোমাতে ধরিয়া প্রাণ
तुम्हारे गोपिका तुम्हार खुजे चारी धारे खुजे चारी धारे। हे प्राण बल्लभ तुमी तुमार निशित स्वरेर न्याय नयन प्रांत द्वारा शत कोटि ब्रज रमणी के बिद्ध करितेछ किन्तु हाय इहाते कि ताहादेर बध करा हईतेछे ना। सुनो हे सुरतनाथ तुमार नयन सवार सर्वस्व धन करए हरण शारद सरसी जल ताहे फुल्ल शतदल तार गर्भपत्र जेई असम सुषमा ताहा चुरी करी आनी से चोरेर शिरोमणि घोषितेछे यवनीते आपन महिमा। एबे गोपिकार पुन परि धर्म प्राण मन बिनापने दासी करे दिएछे तुमार করিয়া তাদের বধ বরদ না মানব না জানি তোমার এই কিবা ব্যবহার না জানি তোমার এই কিবা ব্যবহার। কালিয়ের বিষ জলে মৃত ব্রজের প্রাণ দিলে অজগর গ্রাসে পুন করিলে রক্ষণ ইন্দ্রের প্রচণ্ড কোপে বর্ষা বায়ু বজ্রতাপে গোবর্ধন গিরি তুমি করিলে ধারণ অরিষ্ট বোমাদি কত অসুর করিলে হত দাবানল পান তুমি করিলে হেলায় এই রূপে বারে বারে ব্রজবাসী রক্ষা করে এই রূপে বারে বারে ব্রজবাসী রক্ষা করে। এখন কি লাগিব কর গোপিকায় হে সখে তুমি যশোদার পুত্র নহ তুমি সর্বজীবের অন্তর্যামী কিন্তু ব্রহ্মার প্রার্থনায় বিশ্ব পালনের জন্য যদুকুলে অবতীর্ণ হয়েছ। শ্রীকৃষ্ণ বিরহিণী ব্রজরমণীগণ যে শ্রীকৃষ্ণকে সর্বন্তর্যামী এবং ব্রহ্মার প্রার্থনায় বিশ্ব পালন বলিয়া গর্গাচার্য ভাগুরী প্রভৃতি মুনিগণের মুখে বহুবার শুনিয়াছিলেন কাজেই শ্রীকৃষ্ণের স্বরূপ ঐশ্বর্যাদি জ্ঞান তাহাদের মুনিগণ মুখে শ্রুত কিন্তু অন্তরে অনুভূত নহে। কাজেই তাহারা নিজ ভাবানুসারে শ্রীকৃষ্ণকে যশোদানন্দন ও নিজ প্রাণবল্লভ জ্ঞানে সর্বদাই তাহার মাধুর্যানুভব রসমত থাকিলেও সময়ে সময়ে অভীষ্ট সাধনের জন্য যাচক কৃতিতে রীতিতে ঐশ্বর্য গ্রহণ করেন এবং দৈন্য বিজ্ঞাপনের সময় তাহা ভাষায় আনিয়া তাহাতে সুসজ্জিত হইয়া কোনো নিয়ন্ত্রণাদিতে গমন করেন তাহাকেই তাহা ফিরাইয়া দেন। সেইরূপ পরম প্রেমবতী ব্রজরমণীগণ শ্রীকৃষ্ণের স্বরূপ ঐশ্বর্যাদি জ্ঞান বিহীনা তখন গর্গাচার্য ভাগুরী প্রভৃতি শ্রীকৃষ্ণের স্বরূপ ঐশ্বর্য জ্ঞানশালী মুনিগণের বাণী হইতে স্বরূপ ঐশ্বর্য গ্রহণ করেন এবং দৈন্য বিজ্ঞাপন করা হইয়া গেলে তাহাদের জ্ঞান তাহাদের নিকট ফিরাইয়া দেন। যেখানে যেখানে পরম প্রেমবতী ব্রজরমণীগণের বচনে শ্রীকৃষ্ণের স্বরূপ ঐশ্বর্যাদির উদ্দেশ পাওয়া যাইবে সেখানেই এই যাচক কৃতির কথা মনে করিলেই সর্বাধিক সন্দেহ দূর হইয়া যাইবে। গৌড় বৈষ্ণবাচার্যবর্য শ্রীপাদ জীব গোস্বামী তাহার বৃহৎ ক্রম সন্দর্ভ টিকায় ন খলু গোপিকানন্দন ভবান প্রবৃত্তি শ্লোকের এক অভিনব ব্যাখ্যা দেখাইয়াছেন। অপিচ কোচিত তাং গোপিকা সুতমেব বদন্তি কে চিত সর্বপ্রাণী নামন্তর্যামিতি কে চন বিশ্ব
रक्षणार्थ मे बा बतीर्ण सहिति मत्रय। हे कृष्ण तुम्हार सम्बन्धे ब्रजे नाना प्रकार कथा सुनते पावा जाए। ब्रजे गोप गोपीगण सकले ही तुम्हें जशोदानंदन बलिया थकें। गर्गाचार्य भागुरी प्रवृत्ति मुनिगण तुम्हें सर्वजीवर अंतर्जामी साक्षात नारायण बलिया थकें एवं पूर्णमासी प्रवृत्ति सर्व पूज्जा तपस्विनीगण बोलें हे तुम्हें ब्रह्मार आराधनार एवं प्रार्थनाय विश्व पालन करिवार जन्य जगते अवतीर्ण हुयाछ। किंतु हे सखे তুমি আমাদের সহিত যে প্রকার ব্যবহার করিতেছ তাহাতে হরে কৃষ্ণ পূর্বোক্ত তিনি তিন প্রকার মতের কোনটিতেই আস্থা স্থাপন করিতে পারিতেছি না। কেননা তুমি যদি পরম দয়াবতী যশোদার নন্দন হইতে তাহা হইলে কখনোই এরূপ নির্দয় হইতে পারিতে না। বিশেষত গোপ বংশে জন্মগ্রহণ করিলে তোমার গোপীগণের উপর নিশ্চয়ই কৃপা হইত এবং তাহাদের উপর তোমার প্রীতি থাকিত। স্বজাতৌ পরমাবৃতি এই শিষ্ট বচনের অন্যথা হইতে পারে না। তুমি যদি সর্বজীবের অন্তর্যামী হইতে তাহা হইলে তুমি আমাদের অন্তরের বেদনা জানিতে পারিতে এবং তাহাতে কখনই আমাদের সহিত এই প্রকার নির্দয় ব্যবহার করিতে পারিতে না। তুমি যদি ব্রহ্মার প্রার্থনায় বিশ্ব পালন করিবার জন্য যাদব কুলে অবতীর্ণ হইতে তাহা হইলে বিশ্ব পালন প্রসঙ্গে আমাদেরও পালন করিতে তখন বিশ্ব পালনের কৃপা দৃষ্টি হইতে আমাদের বঞ্চিত হওয়ার কোনোই কারণ ছিল না। তাই বলিতেছি তুমি গোপিকানন্দন অন্তর্যামী নারায়ণ কিংবা ব্রহ্মার প্রার্থনায় বিশ্ব পালনের জন্য ভক্তকুলে অবতীর্ণ এই তিনের কোনোটিই নহ। অতএব তোমার অদ্ভুত লীলা সম্বন্ধে আমাদের কিছুই ধারণা করিবার সাধ্য নাই।